আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাতারে ধানের পরিস্থিতি কি, আপনাদের কতটা ক্ষতি হলো? ভাতারে আপনাদের প্রচুর ক্ষতি হয়েছে। ধরে নিন বৃষ্টি কাল গত দিন থেকে কাল সারাদিন বৃষ্টি হয়েছে এবং আজকে সারা বৃষ্টি হয়েছে এবং এখন দিনেও বৃষ্টি চলছে। ক্ষেত খামার সব একবারে জলে ডুবে চাষবাস হয়ে গেছে, জল ধান সব কাটা আছে, গাদা দিয়ে আছে। খামার পর্যন্ত আপনাদের কোনো রকম কোনো কিছু ব্যবস্থা করা হচ্ছে না, সব কিছু মানে আকাশের উপর নির্ভর। এখন যে অবস্থা তাতে করে খুব নিচে পড়ে গেছি যে কী করে ধান ক্ষেত খামার দিয়ে কী করে ধান কটা ঘরে ট্রাক্টরও ঢুকবে না, ট্রাক্টরও ঢুকবে না। এখন যদি মেশিনে কাটতে যান তাতেও হবে না। ধানটা ঢালবো কোথায়? আকাশের সবসময় তো বৃষ্টি হচ্ছে, তার জন্য ধানটা রাখবো কোথায়? যদিও কাটা হয় তো ধানটা ঢালার জায়গা নেই, তো ধানটা রাখবো কোথায়? চরম সমস্যার মধ্যে আছে, বিশাল সমস্যার মধ্যে আমরা পড়ে আছি এখন। গোটা ভাতারে কি একই ছবি? ভাতারে একই ছবি, একই ভাতারে সব জায়গায় মানে একই ছবি চলছে। কোনো জায়গায় কোনো রকম বৃষ্টির সামান নাই, সবসময় বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। এ তো সবই দেখতে পাচ্ছেন যে এই অবস্থা, কী অবস্থা চলছে। কি নাম আপনার? আমার নাম ইনামুল ইসলাম। এখন অনেক বড় শ্রী লেদার্স, হাওড়া ময়দান। আপনি কি জটিল কিছু সমস্যায় ভুগছেন, সমাধান পেতে চান? যোগাযোগ করুন প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসারাম ভট্টাচার্যের কন্যা মনসা কন্যার সাথে। প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসা কন্যা হাওড়া জানবাড়ি ও হাতিবাগানের নিজস্ব মন্দিরেও বসেন। যোগাযোগ 9830106967 আর 9239655323।